রবীন্দ্রনাথ তোমায় একটু চোখে দেখিনি কখনো, ছবিতে দেখেছি, কতবার দেখেছি। লম্বা দাড়ি, লম্বা চুল, তোমাকে দেখলেই চিনে নেওয়া যায়, কারো হয় না ভুল। আমাদের ড্রয়িং রুমে তোমার একটা বড় ছবি আছে। 25শে বৈশাখ এলে মা তাতে ছোট ছোট করে চলিপ দিয়ে সাজিয়ে মালা পরিয়ে দিত। দুপাশে দুটো বড় ফুলদানিতে সাদা রজনীগন্ধা ভর্তি করে রেখে দিত। টেবিলের ওপর নানা রঙের ফুল ছড়িয়ে এক মুঠো ধূপকাঠি জ্বালিয়ে দিত। ঘরটা সুগন্ধে ভরে উঠত, কেমন পুছো পুছো মনে হতো। আমি যদি প্রশ্ন করতাম, মা এ কোন ঠাকুর, মা বলতো, তোমার আমার সকলের মঙ্গল চেয়েছেন তিনি, ইনি সেই ঠাকুর, ইনি সকলের রবি ঠাকুর। সারা বিশ্বে আজ তার জন্মদিন কিনা। জানো কবি, আমারও জন্মদিন হতো। পাড়ার বন্ধুদের নেমন্তন্ন করে নিয়ে এলে মা তাদের আদর করে নিজের হাতে বানিয়ে লুচি, পায়েস, কেক, মিষ্টি আর কত কি খাওয়াতো। রং বেরঙে বেলুন আর ঝিকিমিকি আলোয় সুন্দর করে ঘর সাজানো হতো। তোমার গানের ক্যাসেট চালিয়ে দিত মা। কি আনন্দ, কি আনন্দ! আমার মায়ের কাছ থেকেই তোমাকে জেনেছি। তুমি কত বড় কবি, কত কত লিখেছে সবার জন্য। তোমার সহজ পাঠের অ আ ক খ আর ছড়াগুলো মায়ের হাত ধরেই তো শিখেছি। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, তারপর 3টে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। এখনো কি ভীষণ মনে আছে সব। আমার মায়ের গলাতে প্রথম তোমার গান শুনেছি। কাজের ফাঁকে ফাঁকে মা গুনগুন করে গাইতো, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝ খানি আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান। জানো কবি, ওই আকাশ ভরা সূর্যটার মাঝখানে মা আমার হারিয়ে গেছে। তাই আজ যখন তোমার সেই গানটা কোথাও বাজে, আমার মায়ের কথা ভীষণ মনে হয়। মা তো নেই, তাই এখন আর আমার জন্মদিনও হয় না। আজ তো 25শে বৈশাখ, তোমার জন্মদিন। তুমি সেজে উঠেছো পাড়ায় পাড়ায়, স্কুলে, ক্লাবে, মাঠে, ময়দানে। তোমাকে নিয়ে কত নাচ, গান, কবিতা, কত ফাংশন। সবাই কত খুশি। সেজে উঠেছে সব কচি কাচার দল। তোমার জন্মদিনে কবি শুধু আমার চোখেই জল।